পাখি পরিবেশ রক্ষার্থে এক অন্যতম উপাদান এই পরিযায়ী পাখি। আমরা পরিযায়ী পাখি দেখতে ভালোবাসি, কিন্তু পরিযায়ী পাখিদের খাদ্য, জল এইসব ভরণ পোষণের দায়িত্ব কিন্তু আমরা নিতে পারি না। তো মল্লভূম প্রয়াস থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে, এই বার্ড হাউস তৈরি করে পরিযায়ী পাখিদের খাদ্য এবং জলের ব্যবস্থা করা হয়েছে। আপনারাও যদি চান আপনাদের বাড়ির ছাদে, বাড়ির বাগানে এই বার্ড হাউস লাগিয়ে পরিযায়ী পাখিদের খাদ্য এবং জলের ব্যবস্থা করতে, এই জিনিসটি পাওয়ার জন্য যোগাযোগ করুন আমাদের অফিসিয়াল নম্বরে।